এই সেই বহুল প্রতীক্ষিত আমাদের ধূপপানি ঝর্ণা, বিশাল একটি ঝর্ণা। ঝর্ণাটা অসাধারণ সুন্দর, অসাধারণ। যদিও ঝর্ণায় পানি একটু কম, বাট আপনারা এটার আওয়াজ শুনে বুঝতে পারছেন যে ঝর্ণাটা কত বিশাল। এখানে অনেক পর্যটক এসেছে, এখানে স্থানীয় লোকজন প্লাস আমাদের মতো বাইরে থেকে অনেকে এসেছে। খুব সুন্দর ঝর্ণাটি, আপনারা চাইলে আসতে পারেন। এটা ধূপপানি ঝর্ণা। এটাতে আসতে হলে প্রথমে আপনাকে কাপ্তাই আসতে হবে। কাপ্তাই থেকে ট্রলারে করে বিলাইছড়ি বাজার, বিলাইছড়ি বাজার থেকে আবার ট্রলারে করে ধূপপানি ঝর্ণার উদ্দেশ্যে আপনাদেরকে আসতে হবে। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে এতটুকু। পরবর্তীতে আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।